नमस्कार दर्शक बंधुरा, आज के भिडियोर माध्यम में 6টি राशि आज के आर्थिक जो लटे जो खूब भलो रही है तरह सम्पर्क आलोचना करब। आज के दिन तारीख हे 1 जुलाई 2023। आज के दिन कौन राशि लटरि प्राप्ति रही है तरह सम्पर्क भिडियोते विस्तारित आलोचना करब। तरह एक दिन सम्पर्क जे नहीं आज के दिन पंचांग सम्पर्क आज के दिन तिथि हे त्रयोदशी तिथि। आज के पक्ष हे शुक्लपक्ष, नक्षत्र हे अनुराधा, आज के योग हे शुभ, आज के बार हे शनिवार 1 जुलाई 2023। आजकल दिन सूर्योदय सकाल 4:56 और सूर्यास्त हो सन्ध्या 6:25। आज के दिन चंद्र राशि हे वृश्चिक राशि। आज के जेई जन्मग्रहण कर तर राशि वृश्चिक राशि एवं एर फले कि क्षेत्र भलो फलदाय घटे और किस क्षेत्र में खराब फलदाय घटार सम्भावना लक्ष्य करा जा। तो एन जी नब हमें आजकल दिन जो अशुभ समय जो समयटार भरे अपन शुभ क्या भलो क्या बातन को क्ज कड़ा थे एकदम ही बरत थकते हैं से हे सकाल 8:55 अशुभ समय चलो सकाल 10:40 पर्त आपनारा समय भरे कोकम शुभ क्ज भलो क्ज बा नतून को क्ज करा थे एकदम ही बरत थकबे ना क्जे क्षति वजट ना हार सम्भवना सब बस लक्ष्य करा जाए। तो एन जी नब आजकल दिन जो शुभ समय जो समयटार भरे अपनारा समस्त रकम शुभ क्ज भलो क्जगुली करबें से हे सकाल 11:56 भलो समय चलते दोपुर 12:52 पर्यंत। अवश्य अपनारा समय भरे भलो क्ज नतून क्ज शुरू करार दिखे मनोयोगी हबें शुरू करते क्षेत्र में अपनार जो दिन की खूब ही भलो जाए क्जट सफल हार सम्भवना बेसि था। तो एन जो दीचे हमारे आजकल दिन जो शुभ दिक रही है शुभ दिक हे पूर्व दिक, पूर्व दिखे जात्रा क्ज थे से आज सफल व सुंदर भावे हार सम्भवना थको। तो चलो एन जेनेब विशेष 6টি राशि सम्पर्के आजकल दिन केमन जाच्छे तार सम्पर्के जेने नेब। सबार प्रथम जो भाग्यशील राशि नाम उठे आसछे तार नाम हच्छे वृष राशि। वृष राशि जातक जातिकादेर क्षेत्रे आज के हठात प्राप्ति बा अर्थ प्राप्ति सम्भावना खूब भालो रयेछे। सेखान थेके आपनादेर भालो रकमेर मुनाफा अर्जनेर एकटा भालो सम्भावना लक्ष्य करा जाच्छे। आजके आपनि जदि नतून कोनो काज करे थाकेन, नतून कोनो ब्यबसा करते चान, सेक्षेत्रे पजिटिव रेजाल्ट आसार सम्भावना रयेछे। सेदिक दिये आपनादेर दिनटि खूबई भालो जाच्छे। आज पिता मातार स्वास्थ्य आपके एक भोगाते परे तो सेदिके एक खरच बाढ़ ओवरऑल अपन किन्तु इनकाम आसार सम्भावना खूब ही भलो रही है। जिनारा अनेक दिन धरे कोनो व्यवसा करते चाइछेन व्यवसा करछेन सेक्षेत्रे व्यवसाय पजिटिव रेजाल्ट और आपनार अनेक दिन धरे आटके थाका कोनो टाका पैसा आपनी आज फेरत पेते चलेछेन जार जन्य आपनार आर्थिक स्थिति आज के आपनादेर आगे तुलनाय बेश भलो जाच्छे। आज नतून करे धार देवा बा नेवा दुटो क्षेत्रे बिरत थाकुन और आपनारा नतून कोनो पद्धति अवलम्बन करते पारेन इनकाम करार जन्य। जरा विशेषकर अनलाइन कोनो बिजनेस शुरू करेछेन बा बिजनेस शुरू करते चाइछेन सेक्षेत्रे पजिटिव रेजाल्ट आपनादेर आसार जन्य सम्भावना रयेछे। आर शेयर मार्केटे बिनियोग करार जन्य दिनटी मोटामुटी भालो, आपनारा आजके दिने अवश्य शेयर मार्केटेर दिके मनोयोगी होते पारेन सेक्षेत्रे दिनटी खूब भालो रयेछे। आपनि जदि आगे कखनो बिनियोग करेछिलेन सेखान थेके एकटा पजिटिव रेजाल्ट किन्तु आपनि पाच्छेन तो आजके दिने अवश्य आपनार प्राप्तिर सम्भावना खूब भालो रयेछे। तो एखन आमरा जेने नेब आजकेर दिनेर द्वितीय से भाग्यशील राशि नाम हे सिंह राशि। सिंह राशि जातक जातिकादेर क्षेत्रे आज के आर्थिक स्थिति आगे तुलन बेस भलो जाए। जरा चाकरी खुजछिलेन चाकरी प्राप्ति सम्भावना लक्ष्य करा जाच्छे। सरकारी चाकरी होते पारे, प्राइवेट कोनो चाकरी बा काज सुयोग होते पारे। मोट कथा आज के आपनार इनकाम बाढ़ार सम्भावना खूब ही भलो रही है। पारिवारिक कोनो व्यवसा थाकले बा पारिवारिक कोनो व्यवसाय आज के आपनि जदि जुक्त होते चान अवश्य होते पारेन सेक्षेत्रे दिनटी भलो जाच्छे। व्यवसाय नतून कोनो परिवर्तन आनते चाइले अवश्य आनते पारेन। निजे कोनो व्यवसा करते चाहले अवश्य से क्षेत्र में व्यवसाय पजिटिव रेजल्ट रही है। आज के अपन परिवारे वयोज्येष्ठ कारो का बाबा मा होते पारे दादू दीदार का होते पारे आज के आपनर किछु प्राप्तिर जोग रही है दामी कोनो उपहार हिसाब से आपनी पेते चले जा आपनर आर्थिक स्थिति के उन्नति कर बंधु बान्धव के जो टाका पैसा धार दिए मार्केटे जो टाका पैसा धार बाकी छो ता आज के तुले नेवार जन्य दिन की खूब भलो रही है। अपनारा चाहले आज के दिन टाका पैसागुलो तुले नेवार परिकल्पना करते पारें सेक्षेत्रे एक भलो रिटार्न आसार सम्भावना किन्तु रही है। लटरि प्राप्ति तो एक दे थाकछे आपनारा अवश्य आज के दिन एक दे लटरि काटते पारें सेक्षेत्रे लटरि प्राप्तिर सम्भावना खूब ही भलो। आपनारा भलो थाकबें सुस्थ थाकबें। आर एखन आमरा जेने नेब तृतीय से भाग्यशील राशिर नाम हच्छे कन्या राशि। कन्या राशि जातक जातिकादेर क्षेत्रे आज के खूब ही भलो रही है। आज हठात प्राप्तिर सम्भावना रही है। आज के आपनार अनेक दिन आटके थाका कोनो टाका पैसा रिटार्न आसते पारे, काजेर कोनो टाका होते पारे বা আপনার পুরনো কোনো বিনিয়োগ আপনাকে ভালো রিটার্ন দিতে পারে। সেক্ষেত্রে আপনাদের দিনটি খুবই ভালো যাচ্ছে।
দূরে কোথাও ভ্রমণের জন্য আজকে দিনটি মোটামুটি ভালো, তবে তার জন্য কিছুটা খরচপাতি বাড়বে, তার জন্য প্রস্তুত থাকবেন। আজ আপনার পরিবারকে আজকে একটু আর্থিক বিষয়ে একটু সজাগ থাকতে হবে, পুরো পরিবারকে। অযথা ব্যয় এড়িয়ে চলতে হবে, যেখানে প্রয়োজন নেই সেখানে একটা টাকাও খরচ করবেন না, তবে আর্থিক স্থিতি ভালো থাকবে। আজকে আপনার ইনকাম বাড়ার নতুন কোনো রাস্তা খুলে যেতে পারে, কিন্তু এই নয় যে আজকে থেকেই আপনার ইনকাম শুরু হয়ে যাবে। নতুন কোনো রাস্তা খুঁজে পেতে পারেন, সেক্ষেত্রে আপনার আগামী সময়ে আর্থিক স্থিতি খুব ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে অবশ্যই আপনারা কোনো গুরুত্বপূর্ণ স্টেপ নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের দিনটি খুবই ভালো যাচ্ছে। আজ আপনার প্রিয় কোনো ব্যক্তি বা কোনো জায়গায় ঘুরতে যাওয়ার সুযোগ পাবেন বা তাদের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন, সেটা কাজে লাগাতে পারেন। আজকে আপনার ইনকাম স্থিতি বা আর্থিক স্থিতি ভালো রাখতে আপনারা আজ কিছুটা সঞ্চয় এবং বিনিয়োগের দিকে মনোযোগী হতে পারেন, সেটা আপনার জন্য বেশি লাভদায়ক হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমরা জেনে নেব আজকের দিনের চতুর্থ সে ভাগ্যশীল রাশির নাম হচ্ছে তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে আবারই হঠাৎ প্রাপ্তি বা লটারি লাগার একটা সম্ভাবনা রয়েছে। আজকে আপনার আর্থিক স্থিতি উন্নতির সম্ভাবনা খুবই ভালো। আজ আপনার কাছের কোনো আত্মীয় বন্ধুবান্ধব আপনাকে আর্থিক সহায়তা করতে পারে, এমনকি নতুন কোনো বিজনেস শুরু করাতে আপনাকে সহায়তা করতে পারে, সেক্ষেত্রে আপনার আর্থিক স্থিতি বা ব্যবসায় পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা দেখা যাবে। আজ আপনি দূরে কোথাও ভ্রমণের জন্য যেতে পারেন, কিন্তু খরচাপাতি লিমিটেড রাখবেন। অপ্রয়োজনীয় খরচ যেখানে সেখানে আপনার টাকা দেওয়া থেকে আপনাকে এড়িয়ে থাকতে হবে। যারা আজকে অলরেডি মার্কেটে ব্যবসা করছেন বা ব্যবসা রয়েছে, ব্যবসার জায়গায় আজকে যারা ধার বাকি রয়েছে সেগুলো মার্কেট থেকে তোলার চেষ্টা করবেন। কারোকে খুব বিশ্বাস করবেন না, আপনার টাকা পয়সা কিন্তু আটকে যেতে পারে, তাই আপনাকে সেদিকে বেশি মনোযোগী হতে হবে। আজকে আপনার মনের ভিতরে আত্মবিশ্বাসকে বজায় রাখার চেষ্টা করুন, সেটা আপনার জন্য খুবই জরুরি রয়েছে। আজকে বন্ধুবান্ধব মিলে কোনো ব্যবসা বা যৌথভাবে কোনো বিজনেস শুরু করতে চাইলে অবশ্যই করতে পারেন, সেক্ষেত্রে দিনটি খুব ভালো। অনলাইন কোনো বিজনেস বা প্ল্যাটফর্ম তৈরি করতে চাইলে অবশ্যই তা শুরু করতে পারেন, সেক্ষেত্রেও আপনাদের দিনটি খুবই ভালো যাচ্ছে। আজকে আপনার জন্য ওভারঅলভাবে দিনটি মোটামুটি খুব ভালো যাচ্ছে। একটাতে লটারি অবশ্যই আপনারা কাটতে পারেন, সেক্ষেত্রে লটারি প্রাপ্তিরও সম্ভাবনা খুবই বেশ ভালো। এখন আমরা জেনে নেব আজকের দিনের পঞ্চম সেই ভাগ্যশীল রাশির নাম হচ্ছে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে আর্থিক যোগ খুবই ভালো, আর্থিক প্রাপ্তির সম্ভাবনা খুব ভালো। নতুন কোনো উপায়ে অবশ্যই আপনার ইনকাম বৃদ্ধি পেতে পারে, এমনকি যারা বিদেশে কোনো কাজের চেষ্টা করছিলেন সেক্ষেত্রে আপনার বিদেশে যাত্রার কোনো সুযোগ কিন্তু বেশ ভালো রয়েছে। যারা অনেকদিন ধরে চেষ্টা করছিলেন সেক্ষেত্রে হয়তো প্রাপ্তির সম্ভাবনা ঘটতে পারে। আজ আপনি অহেতুক খরচাপাতি যতটা পারেন কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। দূরে কাছে কোনো জায়গায় আজকে ভ্রমণের জন্য দিনটি মোটামুটি ভালো রয়েছে, খুব ভালো নয়, তবে যাওয়ার কোনো পরিকল্পনা করতেই পারেন। আজকে আপনার অনেক দিনের পুরনো কোনো বন্ধু আপনার সঙ্গে দেখা করতে পারে এবং আপনার কাছে নতুন কোনো বিজনেস প্ল্যান নিয়ে আসতে পারে, আপনি সে বিষয়টাকে ভেবে দেখা নিতে পারেন, সেটা আপনার জন্য ভালো হয়। আজ আপনার স্বাস্থ্য মোটামুটি ভালো, তবে স্বাস্থ্যের জন্য কিছুটা খরচ বৃদ্ধি পাবে। আর আপনার আর্থিক স্থিতি ভালো রাখতে আপনারা আজকে অবশ্যই শেয়ার মার্কেট বা ফাইন্যান্সের দিকে অবশ্যই একটু মনোযোগী হবেন, যেটা আপনার জন্য খুবই জরুরি রয়েছে। আজ আপনার জন্য ওভারঅল দিন মোটামুটি ভালো যাচ্ছে। একটাতে লটারি কাটতে চাইলে অবশ্যই আপনারা আজকের দিনে একটাতে লটারিও কাটতে পারেন, সেক্ষেত্রে লটারি প্রাপ্তির সম্ভাবনাও আপনাদের খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। তো চলুন এখন আমরা জেনে নেব আজকের দিনের শেষ সেই ভাগ্যশীল রাশির নাম হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি খুবই ভালো। কুম্ভ রাশি জাতক জাতিকা আজকে ইনকাম করার নতুন রাস্তা খুঁজে পাবেন, কিন্তু হ্যাঁ, আপনার ইনকাম ততটা স্থির হবে না, অত্যাধিক খরচে পরিবর্তন হয়ে যেতে পারে, তাই সজাগ থাকুন। আর যারা বিদেশে থাকেন বা বিদেশের কোনো কাজ করে থাকেন সেক্ষেত্রে আপনাদের দিনটি মোটামুটি ভালো যাবে, খুব একটা ভালো নয়, সেদিকে ধ্যান রাখুন। আজ বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে, যারা অবিবাহিত ছিলেন বিবাহের যোগাযোগ হতে পারে, ওভারঅলভাবে আপনাদের দিনটি খুব ভালো যাচ্ছে। আজ আপনার পুরানো অনেক দিনের কোনো আটকে থাকা টাকা পয়সা আজকে আপনি ফেরত পেতে চলেছেন, সেক্ষেত্রে আপনার দিনটি খুবই ভালো। আজ এখানে আপনার অহেতুক যেখানে সেখানে বিনিয়োগ করা থেকে বেরিয়ে চলতে হবে, এবং আগে কখনো যদি আপনি বিনিয়োগ করেছিলেন সেটা আপনাকে ভালো রিটার্ন দেবে, যদিও দেবে আপনাকে সে বিষয়টাকেও অ্যানালাইজ করা জরুরি রয়েছে, তাই নয় আজকে আবারও আপনি বিনিয়োগ করে দেবেন, এ ব্যাপারে খুব সজাগ থাকবেন।
মহিলাদের থেকে আজকে সাবধান থাকুন, পরিবারের কাছ থেকে আজকে পূর্ণ সহায়তা পাবেন যা আপনার আর্থিক স্থিতিকে উন্নতি করবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জেনারেল প্রতিনিয়ত লটারি কাটেন। অবশ্যই আপনারা চাইলে আজকে দিনেও একটা দিয়ে লটারি কাটতেই পারেন, সেক্ষেত্রে লটারি প্রাপ্তির সম্ভাবনা থাকতে পারে। আজকের ভিডিও এই পর্যন্ত। প্রত্যেক দিনের মত ন্যায় আবারও যেটা বলা রয়েছে, আপনার রাশির সঙ্গে মিল খায় এরকম কোটি কোটি মানুষ রয়েছে, তো প্রত্যেকেরই যে একই ফলাফল ঘটে যাবে এমনটা কথা না। কেননা প্রত্যেকের আজকের দিনে এই মুহূর্তে দাঁড়িয়ে মঙ্গল রাহু শুক্রর অবস্থান কেমন রয়েছে তার উপর ডিপেন্ড করবে আপনার আগামী সময়টা কেমন যাবে, আর্থিক স্থিতি আজকে আপনার কেমন যাবে। তো অবশ্যই আপনারা সেটা চেক করে নিন, সেটা আপনাদের জন্য সবথেকে ভালো হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।